আসসালামু আলাইকুম। হাই এভরিওয়ান। সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আর নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা রাখি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজ আমি চিকেন কালা ভুনা করে দেখাবো, তবে রাঁধুনির প্যাকেট মসলা দিয়ে। তো প্রথমে আমি চিকেন নিয়েছি। এখানে চিকেনের যে লেগ আমি নিয়েছি প্রায় ৫ থেকে ৬ টি লেগ নিয়েছি। ৬ পিস। আর নিয়েছি ১ প্যাকেট রাঁধুনির কালা ভুনা মসলা, ২ টা মিডিয়াম সাইজ পেঁয়াজ আমি নিয়েছি। আর ১ কাপ সরিষার তেল, টমেটো কেচাপ আমি ৪ টেবিল স্পুন নিয়েছি এখানে। তো আমি এখন চিকেনটা ম্যারিনেট করে নেব। তো এখানে প্যাকেটে বলা আছে যে চিলি সস দেওয়ার জন্য। তবে আমি আপনাদের একটা কথা বলে রাখি যে রাঁধুনির এই মসলাটা প্রচুর ঝাল। আমি রান্নার পরে যখন টেস্ট করেছি প্রচণ্ড ঝাল। তো ট্রাই করবেন চিলি সস না নিয়ে টমেটো কেচাপ দিতে। আর পুরা মসলাটা না ব্যবহার করাই ভালো। কিছুটা কমিয়ে দেয়া, হ্যাফ আমি মনে করি হাফ প্যাকেট ইজ এনাফ, কারণ পুরা প্যাকেটে ঝালটা অনেক বেশি হয়ে গেছিল। তবে মাংসের কোয়ান্টিটি অনুযায়ী, ওজন অনুযায়ী পুরা প্যাকেট দেয়া যাবে। তবে আমার এখানে তো প্রায় মাত্র ৬ পিস লেগ ছিল। তো সেই জন্য মনে হয় ঝালটা খুব বেশি আ আ হয়ে গেছিল। তো যাই হোক, আমি এখানে চিকেনটা খুব ভালো করে মেখে নিলাম। আর কালা ভুনায় তো সরিষার তেল অবশ্যই দিতে হবে। সরিষার তেল দিয়ে পরে যে কালা ভুনার একটা শেষে যে একটা বাগার, যেটা আমরা বিফ কালা ভুনা করি। আ পুরা রান্নাটাই সরিষার তেল দিয়েই করতে হবে। স এখানে অন্য মানে কুকিং অয়েল যেটা সয়াবিন তেল দেয়া যাবে না। তো ম্যারিনেট করার সময় কিন্তু আ মসলা আর সরিষার তেলের কম্বিনেশনের যে একটা অ্যারোমা, এটা কিন্তু একদম অলরেডি বের হয়ে গেছে। তো এই তো আমি মসলাটা চিকেনের সাথে মেখে নিলাম। এবার 10 মিনিটস আমি ম্যারিনেট করার জন্য রেখে দেব। খুব বেশি সময় ম্যারিনেট করার দরকার নেই, যেহেতু এটা ব্রয়লার মুরগি। আর রান্না করতে, করতে মসলাটা চিকেনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। তো ১০ মিনিট ম্যারিনেট করার পরে আমি এখন একটা হাঁড়িতে চিকেনটা ঢেলে দিলাম। আর এখানে কোনো আলাদা তেল কিন্তু আমি ব্যবহার করি নাই। কারণ আমি অলরেডি ম্যারিনেট করার সময় ১ কাপ তেল দিয়েই তো ম্যারিনেট করেছিলাম। তো এবার দিয়ে দেব প্রায় ২ কাপ পানি। ২ কাপ বা ১.৫ কাপ পানিতেই কিন্তু রান্নাটা পুরা হয়ে যাবে। চিকেন থেকেও কিছুটা পানি বের হবে, পেঁয়াজ থেকেও বের হবে। তো এর বেশি কিন্তু পানি দেয়া যাবে না। ২ কাপ বা গরম পানি বা ২.৫ কাপ এরকম, আ এ এর বেশি পানি না দেয়াই ভালো। তাহলে কিন্তু আ চিকেনটা খুব বেশি মানে রান্না হয়ে যাবে, ওভারকুকড হয়ে যাবে। তো এখানে চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিচ্ছি, হাই টু মিডিয়াম ফ্লেমে। তো রান্নার ফাঁকে, ফাঁকে ঢাকনাটা তুলে কিন্তু আমি আ ভালোভাবে নেড়েচেড়ে দিলাম যে চিকেনটা রান্নাটা পুরোপুরি হওয়ার জন্য। চিকেনের যে কালাভুনার এই চিকেন কালাভুনার যে রান্না, চিকেন না, এখানে বিফ কালাভুনা ছিল। তো আমি চিকেনটা দিয়েই করছিলাম। তো আ কালাভুনার মসলার আসলে উম মেইন যে ঝালটা বের হয়েছিল, এটা শেষে যে আ মানে কালাভুনার যে শেষের আ আরেকটা প্যাকেট মসলা থাকে, যেটা আ মানে আ কালারটা করে, যেটা করার জন্য, যে আসলে কালা ভুনার রংটা আনার জন্য, সেই মসলাটাই আসলে ঝাল ছিল আমার মনে হচ্ছে। তো যাই হোক, আপনারা একটু আ রান যখন ম্যারিনেট করবেন, রান্না করবেন, একটু মসলাটা কমিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন। তো এখানে কিন্তু প্রায় ১০ মিনিট আমি রান্না করেছি।
মশলাটা প্রায় শুকিয়ে আসছে। এখন আমি একটা বাগার যে দিতে হয় সেটা দেব। তো এখানে আমি 1/2 কাপ আ সরিষার তেল আবার দিয়ে দিচ্ছি। তো কিছুটা পেঁয়াজ যে আমি বাগারের জন্য রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আলাদা করে যে রেখেছিলাম। তো এখন আমি যে অন্য একটি যে মসলাটা কালা করবে, রংটা কালো করবে সেই মসলাটা দিয়ে দিলাম। এটা কিন্তু একদম রান্নার শেষে ৫ মিনিট আগে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি বাকি যে ২ টেবিল স্পুন টমেটো কেচাপ আর সয়া সস আমি এখানে দেব 2 টিস্পুন। আর লবণটাও আমি দিয়েছি। প্যাকেট মসলায় কিন্তু লবণ ছিল না। তো লবণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আমি এখানে প্রায় 2 টিস্পুনের মতো লবণ দিয়েছি। তো পেঁয়াজ আর এই শুকনা মরিচটা আমি এখন খুব ভালো করে ভেজে নেব। তো টমেটো কেচাপ আর সয়া সসটাও আমি দিয়ে দিলাম। 2 টিস্পুন সস 2 টেবিল স্পুন সয়া সস। তো পেঁয়াজটা যখন লাল রং ধরবে, তো পেঁয়াজটা যখন লাল হয়ে যাবে তখন কিন্তু আমি আ চিকেনের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেব। তো পেঁয়াজ আর শুকনা মরিচটা কিন্তু ভাজা শেষ। এবার আমি চিকেনের মধ্যে এটা দিয়ে দেব। দিয়ে আমি ঠিক ৫ মিনিট আবার একদম অল্প আঁচে ঢাকনা দিয়ে চিকেনটা আরও ৫ মিনিটে রান্না করব। যেহেতু কালা ভুনার যে আ আসল রংটা সেটা এখন আসবে। না এখন আর ঢাকনা আসলে আ দিতে হবে না। এখন এই চুলাতে এমনিতেই করতে হবে। কারণ ঢাকনা আর দেওয়ার প্রয়োজন নেই। চিকেন অলরেডি রান্না হয়ে গেছে। ৫ মিনিট আমরা এভাবেই আ নাড়াচাড়া করতে, করতেই আসল যে কালারটা সেটা চলে আসবে। তো এখন কিন্তু কালারটা কিন্তু ডিজায়ার যে কালা ভুনার যে কালারটা সেটা কিন্তু চলে আসছে। আরও যে আরেকটু যখন এটা মানে ভুনা, ভুনা হয়ে যাবে তেলের উপরে উঠবে তখন আরও বেশি কালারটা আসবে। আমি জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে তবে অনেকটাই কিন্তু কালা একটা ভাব চলে আসছে। কালা ভুনা রান্নার এই একটা মজা যে কালারটা মনে হয় যেন পুড়ে গেছে, কালো হয়ে গেছে। আসলে আ পুড়ে কালো হয়ে গেছে। কিন্তু আসলে এটার কালারটাই এরকম। যখন আমরা প্যাকেট মসলা ছাড়া এমনিতে রান্না করি, গরুর যে বিফ কালা ভুনা সেটাও আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব। সেটা তো মানে কালা করার জন্য অন্য একটা মসলা ব্যবহার করা হয়। সেটা আমি আপনাদের একদিন শেয়ার করব। তো এই তো হয়ে যাচ্ছে মজার চিকেন কালা ভুনা। তো ৫ থেকে আরও ৫ মিনিট কিন্তু আমাদের এই চুলায় এটা রান্না করতে হবে কালার আর রংটা আনার জন্য। তো এবার একদম পারফেক্ট যে রংটা সেটা কিন্তু চলে আসছে।
কালা ভুনা তো সবকিছুর সাথেই খেতে মজা। পোলাও বা ভাত, রুটি, নান, পরোটা যেটাই হোক। তো এই তো হয়ে গেল খুবই মজার রাঁধুনির প্যাকেট মসলার কালা ভুনা, চিকেন কালা ভুনা। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর দেশে তো এটা আম সবাই করে থাকে। তো আজ এই পর্যন্তই। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি রেসিপি নিয়ে ইনশাআল্লাহ হাজির হব। আল্লাহ হাফিজ।